সাত সকালে কেঁপে উঠেছে রাজধানী ঢাকা। রিখটার স্কেলে মাত্রা খুব বেশি না হলেও ৮ সেকেন্ড স্থায়ী এই ভূমিকম্প নিয়ে চিন্তিত ভূতত্ত্ববিদরা। দুটি কারণে তারা এই ভূমিকম্পকে ভয়াবহ হিসেবে আখ্যা দিয়েছেন, যা নিয়ে জনমনেও আতঙ্কের সৃষ্টি হয়েছে। এই ভূমিকম্পে অন্যতম আতঙ্কের কারণ হচ্ছে এর কেন্দ্রস্থল ঢাকার দোহারে এবং উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের মাত্র ১০ কিলোমিটার গভীরে। এই দুটি কারণ চিন্তায় ফেলে দিয়েছে বিশেষজ্ঞদের। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS প্রথমে জানিয়েছিল রিখটার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ৫.২। পরে অবশ্য তারা সংশোধনী দিয়ে জানিয়েছে মাত্রাটা ৪.৩। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা জানিয়েছেন, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ঢাকার মূল কেন্দ্র থেকে মাত্র ৩০ কিলোমিটার দক্ষিণ পূর্বে দোহারে। এ বিষয়ে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ে PhD গবেষক মুস্তাফা কামাল পলাশ জানান, ঢাকার এত কাছে এমন ভূমিকম্প হওয়ার ইতিহাস খুবই কম। রাজধানীর পাশেই এত সক্রিয় ভূচ্যুতি রয়েছে, সেটা খুবই চিন্তার বিষয়। বড় কম্পনে যে কোনো সময় ঘটতে পারে মহা দুর্ঘটনা। অন্যদিকে ভূতত্ত্ববিদরা বলছেন, ভূমিকম্পটি ভূপৃষ্ঠ থেকে মাত্র ১০ কিলোমিটার গভীরে হওয়ায় এ নিয়ে খুবই চিন্তিত তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক হুমায়ুন আখতার জানান, এর আগে যেসব ভূমিকম্প লক্ষ্য করেছি সেগুলোর উৎপত্তি ভূপৃষ্ঠ থেকে ৩৫ থেকে ৪০ কিলোমিটার গভীরে। সেই তুলনায় এই ভূমিকম্পটি অনেকটাই অগভীর, যা চিন্তার বিষয়। ঢাকা শহর এবং এর আশপাশের এলাকা বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বলে ভূতত্ত্ববিদরা অনেক আগে থেকেই সতর্কবার্তা দিয়ে আসছেন। বিশেষজ্ঞদের হিসাব অনুযায়ী বাংলাদেশে ৮ মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা হলে ঢাকা শহরের অন্তত ৬,০০০ ভবন সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, প্রাণহানি হবে অন্তত ৩ লাখ মানুষের। ভূতত্ত্ববিদরা বলছেন, বাংলাদেশের সিলেট থেকে চট্টগ্রাম অঞ্চলে কয়েকটি প্লেট থাকার কারণে এসব এলাকা ভূমিকম্পের বড় ধরনের ঝুঁকিতে রয়েছে। এবার বড় ধরনের দুশ্চিন্তা শুরু হয়েছে রাজধানী ঢাকাকে নিয়ে, কারণ ঢাকার এত কাছে সচরাচর ভূমিকম্পের কেন্দ্রস্থল হতে দেখা যায় না। ঢাকায় গত কয়েক বছরের মধ্যে যেসব ভূমিকম্প অনুভূত হয়েছে সেগুলোর অধিকাংশের কেন্দ্রস্থল ছিল সিলেট বা চট্টগ্রাম অঞ্চলে, আবার অনেকগুলো ভূমিকম্পের কেন্দ্র ছিল ভারতের মিজোরাম বা ত্রিপুরা রাজ্যে। সাইদ রহমান, কালবেলা।